আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি মাছ ধরতে, সো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের মাছ ধরার পর্বটি। আমাদের সাথে আরো সম্মানিত বড় ভাইয়েরা আছে, তারা সামনের গাড়িতে আছে। গাড়িতে থেকে নামার পর অবশ্যই তাদের সাথে মিট হবে। যাও দেখো যে পাকা দিত না, ওই যে পাকা মামু আছে আমাদের সাথে। পাকা মামু গাড়ি ড্রাইভ করতেছে ওই গাড়ি। আমাদের সাথে আরেকজন আছে, আমাদের বড় ভাই। আমরা তাকে আবার পিক করতে গেতেছি। মিস্টেক করে তাকে রাইখে চলে আসছিলাম। ওই যে আমাদের বড় ভাইয়া। হাই হ্যালো দেন কিছু। এই তো ঠিক আছে। সো আমরা কই গেতেছি আজকে? আমরা কই যাইতেছি? আমরা তো গ্রাউন্ডে খেলতে যাইতেছি। মাছ ধরবার গেতেছি। এই আমি তো মিস করতেছি, তম্বয় মিস করতেছি টু মাচ। আই মিস টু মাচ তম্বয়। ভালোবাসা তম্বয় মিস করতেছি টু মাচ। আই মিস টু মাচ তম্বয়। এই তো আমরা চলে আসছি আমাদের এখানে, আমরা মাছ ধরবো সেইখানে আমরা চলে আসছি। জি ভাই, চালাই পারি হালকা পাতলা। না দেখি নাই যে তোমারে পাকা ড্রাইভার হই নাই তাই চালাই না। আমাকে বহুত যাইতে বল, একটু লেট করে গেলে সমস্যা নাই। ভালো লোক দেখে একটু ব্যাট করতাস। অন্য কোনো কাইলে হইলে কি করতো? শর্ত না কইতো তুই সব। ওয়াও, হ্যাঁ তো পার্টি চলতেছে, পার্টি। আর লয়ার বসানো হবে রাস্তায় ভারী রাইকে। আমি যদি আমার গাড়ি লাগাই দিব, আমি যদি এক চাক্কা না নামাই ওই পাশে রাস্তা থেকে এক চাক্কা নামাই গাড়ি কোথায় ফেলাইলা পৌরে? তেমন নাই। আমরা চলে আসছি, এখানে কিছু গরুর ঘাস দেখা যাচ্ছে। এই যে দিক দিয়ে গেছে, এই যে চাক্কার দাগ দেখা যায়। এই যে এই গাছগুলো অনেক আগে আইসা দেখছিলাম। এদিক দিয়ে যাও। গাড়ি মালার আবার গায়ে গলি শুরু করে দেয়নি তোরা এনে সুটকে। আমরা সুজার উঠে যাইতাম সামনে। সুজা ফার্মার বাস। সুজা এদিক দিয়ে নাকি এদিক সবচেয়ে ভালো হইব? হইনে তাইলে পারফেক্ট। হ্যালো সামনে দিলে আমি একটু না পাই তাইলে আবার ঘুরবো। ঘুরিয়া হই উঠে হই ভিতরে দিয়ে যাইব।
নাইমে দেখা হিটু এই যে জায়গায় এই কেন গা ফোনও তো ধরে না। এদিকে গাড়ি আনছেনি, কল দিতেছি কলও ঢোক হয় না। ডেঞ্জারাস একটা জায়গা। আবার কমপ্লেন করেনি কেউই। হয় যে নেই তো খুললা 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 যাইতে হইব। পাই গেছি আমরা, ঠিক জায়গায় আসছি। এখন আমরা তাদের বগলে যাব, দেখা যাক কি মাছ পায় আজকে। আসলে সাউথ আফ্রিকা অনেক জায়গা আছে মাছ ধরনের, কিছু জায়গা এলাও আছে, কিছু জায়গা এলাও নাই। আমরা এখন তাদের বগলে যাইব। আমরা এখন তাদের সামনে যাইব। গেটটা এখন আবার ক্লোজ করে যাইতে হইব, ক্লোজ করে না গেলে আবার হয়তো রাগ করবো যাদের প্রাণ। এখন আমরা চলে যাচ্ছি আবার। যাও যাও যাও। আমরা তাদেরকে একটু মিস করে ফেলছিলাম, এখন আমরা আবার তাদেরকে পেয়ে গেছি। এখন আমরা যাচ্ছি তাদের বগলে। গায়ে অবস্থা খারাপ, অনেক জঙ্গল। আসলে সাউথ আফ্রিকা যেমন থাকার কথা এরকমই। এদিকটা কাঁটা দেয়া বলা, টায়ারের জন্য অসুবিধা হবে। কি হয়েছে? কাঁটা দেয়া বড়া, এই গাছের কাঁটাগুলি অনেক কাঁটা। অনেক কষ্ট করে তাদেরকে আমরা পাইছি। ওই তো তারা আগেই চলে আসছে আমাদের আগে। মাছ অলরেডি ধরে ফেলছে। মাছ ধরছে। কটা কটা পাইছে? মাছ অলরেডি ধরছে। আমরা ওইখানে যাব এখন, মাছ অবশ্যই দেখাবো আপনাদেরকে। হে মামা, মাছ পাইছেন নি? নামেন নামেন। খালি মাগরি তুলছি, খালি মাগর আর মাগর, আর কিছু মাছ পাই না। কি মাছ পাইছেন দিদি? সুন্দর মাছ তো। কালি বাস মনে হয় কি ক্যামেরা না, ওটাও ক্যামেরা। ক্যামেরা কই? ক্যামেরাম্যান, ওয়্যার ইজ ক্যামেরা? হ্যাঁ, ইজ ক্যামেরা। মামু মামু, এ মামু কি করলেন এটা? এটা কি করছে? এটা কি করছে মামু? কিছু হইব না, পারবো না মামু। লাল বড় অনেক বড়। বিশাল বড় বড় জাল তো। ওই লিগে তো মেলা ভাই। এই জায়গাটা ঠিক আছে, কোনো স্রোত কম। হ্যাঁ, এটার ভিতরে পড়ছে নি দেখেন। অন্য দলে গিয়ে মারো।
না হবো না হবো না ঢুকছে নি মাছ না এই ফাঁকায় মাছ ধরবো ঠিক পন্টি একটা আছে পন্টি এই যে পন্টি আর একটা ভটকি দিয়ে দেয় ওটাও ফালাই দাও নাহলে ওই যে জল বাইক ইমরান উজানে যান রশি ছাইরা যান হ্যাঁ তারপরে ওই থেকে হওয়া টান দেন কাটালে ওখানে আস্তে আস্তে আইবো আসতেছে নি হ্যাঁ মামু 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 আবার ঠিকই জানে ও জানে যাইতে না কোন জানে যাইতে মামু সুন্দর করে কয় ও জানে ও জানে একটা পড়ছি কি মাছ হলো জাল বড় তার ভিতরে কি হইলো বুঝলাম না এখানে আছে আমাদের সম্মানিত বড় ভাই আওয়াল ভাই জানে না কিছুই করতে জানে না আওয়াল ভাই ইস্তেমাল লেগে বহুত কাজ করছে না দিলে বহুত কাজ করতে ইস্তেমার জন্য হ্যাঁ দেখছি তো আমরা লাইভে দেখছি মুকুল মামু তো কিছুই করে না মামু আমি পাকের মুখলে গিয়েছিলাম আমাদের জাল মারা হইতেছে আবার এবার মনে করে একটু হইছে এবার আইবো ইনশাআল্লাহ কিছুই আছে তুমি সুসু এই হাই রে ধরেন এই যে একটা আপনি কোন মাছ যাবো গা এই জাটার লগে আসলো মাছ মাছ ধরে রাখছি মাছ গাটো গা আমি ওই মাছ আমার ভাই গিয়ে আইবো আরে বড় ভালো বিশাল বড় এই যে নাই ভাই এই যে একটা আছে একটা ছোট একটা করছে আস্তে আস্তে জাটা করে ফেলে দাও বড় একটা পাওয়া গেছে ভালোই এইরকম উপরে হইব এইরকম আছে এই যে এটা কি নেবেন না ছেড়ে দিন বাচ্চাটি বড় বনি আরে না এগুলা রাখো এগুলাতে ঠেঙ্গা হয়ে যাবে হ্যাঁ না সাজে না মারকে এইটা কি মাছ খাই মাছ এটার ভিতরে পুরো ডিম হবো মনে হয় ট্রাই করুন রাতে ইমো করেন এরকম এই যে আমার ভাইকে এর থেকে বড়টা এখন করবো দেখেন দেখা যাক না আমি এখন জাইলার বেশি এর থেকে বড়টা ধরুন দেখা যাক আপনি কেমন পারো এই যে ফুটতে গেল গা ওদের টাইম পাস হবে মেরে দেই আপনি খালি সরম 1 2 3 আমগো ধরে হেলা না জানি আবার ধরেন আমগো উপরে হেলা জানা মারো এখন গোল করছে এখন গোল করছে সুন্দর হইছে এখন না এক জায়গায় মারলো একটু ফাঁকে যা মারতো এই যে বাইলে দেখো মানুষের বাইলা মাছ দেখি কি মাছ বাইলা মাছ ব্যাং ব্যাঙের বাচ্চা ব্যাঙের বাচ্চা আইছে হ্যাঁ মাছ এটা বড় জাতের মাছ ওরে ফালা বড়ই বড় অন্য দিন ফাই মুইটারে ব্যাঙের বাচ্চা ওইটা মাছ না ব্যাঙের এটা বাচ্চা কি এর বাচ্চা না ব্যাঙের তুলাম পাওয়ার কথা না হ্যাঁ ব্যাঙের বাচ্চা ব্যাঙের পাও হয়ে যায় না পাও হয়ে যায় এটা বাচ্চা না মাছ কি ওইটা ব্যাঙ আমি ধরছি ব্যাং বাচ্চা না ইমরা নিয়ে প্রায় না না আইছে স্টপ ওই দে দেখছস মাছ কই থাকে এই যে মাছ থাকে কি কপালে আমি লগে আছি রে মাছ থাকে কপালে আবার নেট ধরেন দুই খাওয়া তুই ডাবি ধরেন সাইড বাই সাইড হ্যালো আপনারা মারেন মাছ দেখো মাছ এদিকে সুন্দর মাছ অনেক সুন্দর মাছ আইতে দিক থেকে ওজন তো কম না মামু জ্বালা না ওজন আছে আরে সাউথ আফ্রিকা আমরা মাছ মারতে আসছি এখানে কিছু মাছ পাইছি আরো কতক্ষণ আমরা জাল খাওয়াবো আমাদের সাথে থাকুন আপনি খাওয়াইলেন মাছ কোন মাংস খাও তারপরে কমনি ঠিক আছে খাওয়ানোর পর ওই তোমার খাওয়াইলাম হইলো মাংস মাছ খাওয়ানো যে রান্না করে এরকম ভাবে পুরো মাছ কি করুম বুড়া মাছ লো নিয়ে যাইতে ও ব্যাগের ভিতরে সব ব্যাগে বড় সব লই লও এখন আইতে যা লাগবে কাটা আছে কি
আইটা কেমন দিবে এতক্ষণ দুধ ডাকে দি ঘুম করে ওঠে আমরা যাইতেছি আরেক সাইডে। এই সাইডে কিছু মাছ পাইছি। সামনে বড় একটা ঝর্ণা আছে, ওই ঝর্ণার ওইখানে অবশ্যই আমরা আরো মাছ পাবো ইনশাআল্লাহ। এই যে এখানে একটা মরা গাছ, এখানে পুরো ছাই হয়ে গেছে। সাউথ আফ্রিকায় দেখা যায় যে এমন করে বালি বুলি পারে কারণে এখানে মাছ তুলতে পারবো না। তারপর আবার পায়ে ওখানকার থামলে নিতে পারলে বড় মুরগি তরফার গেছে কাঁটালের বলে মাছ থাকে বেশি তো। নৌকা হইলে না খালের ভিতরে দরকার ওয়াও, awesome একটি ভিউ। Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless. Burning the bridge that keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging in the balance. Not the life I want to live, I want to take it all. Standing tall, fear I've weighed the person you are. Oh, break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless. মাছ পড়ছে। কি মাছ? একটা কি মাছ? মামু মামু মাছ আছে একটা গেছে একটা নিচে নামো আর মাথার সামনে। আমাদের মাছ ধরা শেষ, এখন আমরা চলে যাব। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এখান থেকে চলে যাচ্ছি, এখন আমাদের মাছ ধরা শেষ। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।